নমস্কার। আজ আমি একটা নতুন রেসিপি শেয়ার করব খুব অল্প সময়ে। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এখানে আমি ময়দা নিয়েছি, সাদা তেল, লবণ, একটা ডিম নিয়েছি আর একটু সামান্য পরিমাণ হলুদ। প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নিয়েছি, ওতে সামান্য একটু লবণ দিয়ে দেবো। আমি ডিমটাকে এবার ভালো করে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি এগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু গ্রেট করে রেখেছিলাম, গাজর গ্রেট করে রেখেছি। আমি ময়দা নিয়েছিলাম, ময়দাটাও দিয়ে দেবো। আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি আর একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। চিমটি হলুদ দিয়ে দেবো। এবার হাতে অল্প অল্প করে জল নেব। তেল দিয়ে দেবো। আবারও জল দিয়ে দেবো। আমি এরকম করে ভালো করে একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেবো একটু। আমি ব্যাটারটা দিয়ে দেবো। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমি এবার উল্টিয়ে দেবো। তেল দিয়ে
দিয়ে দেবো। বাচ্চা থেকে বড়রা খেতে ভীষণ ভালোবাসে। আমি আবারও উল্টিয়ে দেবো। আমি ভালো করে সেঁকে নিয়েছি, আমি এবার তুলে নেব। আমি আবারও একইভাবে ভেজে নেব। আমি আবারও উল্টিয়ে দেবো। তেল দিয়ে দেবো। আমি আবারও উল্টিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি বাকিগুলো সব একইভাবে ভেজে নেব। সবজি পরোটা বানানো হয়ে গেছে। আমি যেইভাবে বানিয়েছি আপনারা বাড়িতে সেইভাবে বানিয়ে বড়দের বাচ্চাদের খেতে দেবেন, খেতে খুব ভালোবাসবে। আপনাদের যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।